元気元気おばあちゃん。耐えたね。耐えた。ここぐらいのせめて。シャナマティケタカオチーズ。アマデルおばあちゃんやっと苦しいほえげせ。じゃあバッチャテルもとくれはしてせ。サボン、デカチシャワイケカリ。デカデカイタマリスクール。ママ、エカネ、エカネパーリ。え、おたじょばむれ？みんなと一緒に。おばあちゃんやばしゃい。うん。おばあちゃんに会えるのうれしい。うれしい。おばあちゃん元気ちゃんと待ってたね、シャナヤは。元気おばあちゃん。耐えたね。耐えた。おばあちゃん、私のお友達。前の部屋、みえこ、みえこ。みえこ、みえこさん。ちゃんと覚えてたよ、見て。অবশেষে ও বাচানের সাথে আমাদের দেখা হয়ে গেল বাইরে কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছিল এর মধ্যে ও বাচান বাইরে দাঁড়ায় ছিল খালি ফোন করে বলছিলাম যে আমরা 3টার সময় আসব সে সে কখন থেকে এই বৃষ্টি মাথায় নিয়ে এসে দাঁড়ায় আছে যে আমরা কখন আসব জাস্ট দেখার জন্য হয়তো ভাষাটা আপনারা বুঝতে পারবেন না কি ভাষায় কথা বলছে কিন্তু তার যে পরিমাণ সে এক্সাইটেড যে পরিমাণ খুশি সেটা হয়তো আপনারা তার আচার আচরণ দেখলেই বুঝতে পারবেন কি করবে কি করবে না সেটা দেখছিল আমাদেরকে স্যান্ডেল বার করে দিয়েছিল যে এটা পরো ওটা পরো ねえ。え？いいよ。おばちゃんと話していっぱい。いっぱい話して。苦しい。本当苦しい。おね苦しい。ওনার বাসায় তো পর্যাপ্ত চেয়ারও নাই কারণ এত মানুষ তো ওনার বাসায় আসেও না আসেই না হয়তো বা কেউ এক শুধুমাত্র ওই যে যারা কাজ করতে আসে ওনার হেল্পিং হ্যান্ডে ছাড়া তো কেউ আসে না তো উনি অস্থির হয়ে গেছে যে আমাদেরকে কোথায় বসতে দেবে চেয়ার খুঁজছে টুল খুঁজছে বাট এনাফ নাই ওনার বেড আর তিনটা না চারটা চেয়ার ছিল আমরা তো মানুষ পাঁচজন তো একটা চেয়ার কম এখন উনি কী করবে কোথায় বসতে দিবে অস্থির হয়ে গেছে আমরা বারবার বলছিলাম যে চোখেও বাঁচান সমস্যা নাই এবং সে খুব খুশি ছিল যেটা আমরা চাচ্ছিলাম যে তাকে যখন লাস্ট বার আমরা বিদায় দিয়েছি সে অনেক কান্নাকাটি করছিল আর এবার যাওয়ার সময় সাথে করে আমরা বৌদিকে নিয়ে গিয়েছিলাম কারণ বৌদি তো ফুফুতেই থাকে আর ওনার বাসা থেকে খুব বেশি দূরে না হয়তো বা সময় অসময় যদি সময় পায় বৌদিও মাঝে মাঝে একটু খোঁজ খবর করতে পারবে এই জন্য পরিচয় করে দিয়ে এসছে বাচানের সাথে চিজু শানা আমার দিকে তাকাও চিজু আমাদের ও বাচান এত খুশি হয়ে গেছে যে বাচ্চাদের মতো করে হাসতেছে কে আমরা চলে আসছি ও বাচানের কাছে ও বাচানকে দেখে কি তুমি খুশি উড়িসি আমাদেরকে কি স্লিপার দিবে কোথায় বসতে দিবে তানন্দান জানাই এই যে আমি এখানে প্রসেস করতেছি私もこれ不思議なご縁ね。どうしてこうなったのかよくわからないの。全然忘れなかったよ。本当。私も会うは別れの始めようと思った。じゃないなんで。シャナヤちゃんは結婚する時もおばあちゃん一緒に何か。ভাবি সোনিয়াস কিচেন এখন মাচিদার থেকে টোকিও থেকে ফুকুইতে চলে আসছে দেখেন এই যে বেগুন কাটাকাটি হয়েছে কুমড়া কাটাকাটি হয়েছে আর এই জায়গায় বেসন একটু লবণ নিলাম আর কি আর দাই যাবো উনি কনসার্ন হয়ে গেছে এই জন্য তোমার জিজ্ঞেস করছো ঠান্ডা লাগতেছে না প্রচুর শীতের পর
কি ওই যে দেখি আমার বউ বানাইতেছে খাবেতে কুদাসাই হ্যাঁ আমার ওকি গাছ করে ওকি শাশুড়ি কি বনে শাশুড়ি নে আচ্ছা কোনে গা খেতে থাকতে もううちでは全然できなかったで。うん、おいしい。おいしい。かまってあげるし。暑いけど気をつけてね。うん、よく。おばちゃんじゃとあね、けてぽちんどこでたやみおにんびしこればにえれけてて、フリーゼレケテケオニアスタステケテパレッシャーブラメシュジュガプナデケットバシャタウデカジオバちゃん、コタタケエカカケメタケ。と、オナー、firstly、ドゥイタ room actually、プロトムドゥクレイ、アゲジタ room デカラム、アエタ、エカネビシキチュナイ、ジャスティクテビリクトボイカタ、アタモンキチュナイ、エカネオタモンキチュナ、ジャスショキチュイ、カリカリ、エグドム、エカモノシェキチュラゲオナタモン、アエタホチェ、mainly オニジェカネタケ、エタホチェ、キチェンエリア、エタホロキチンアーエカネムロトオニショプシュマタケ、ティビダケ、アタポレ、ランナバナジャイコランカノ、バノシャシレ、エカネボステダイ、エダニングジェテビルタ、エカネボステダイ、エタルポリタショプキチュー、タオシュポトロ、ヘタポレ、オシュデジニストデカイコモジャー、エジャマニカネナ、シャッタ、カプコラ、エクタボクス、オジェティブルナジャイ、エシャッディネ、ショカル、ラ、ドポル、コンシュマキケテハベ、エタホチェジウジェ、サービスエロカシェ、オライエタ、セレクレディエチェジエパベケテハベ、ボクサカレジャティブルナジャイケテオナリト、ボラモン、ボロヘケセナ、アリティビタオナコ、ポチョンディレクタジニシカノニタデケ、プロテディン、ドゥイベラコレオニタデケデケ、オチェジェ、エクササイスコレ、アリエタホチョンア、ベッドウ、エカネオニタケン、エジェベッタ、オニタ、ホスピタレジャモン、ベッタケナ、マタタウジュコラジャニコラジェオイタイアウイピチョネオカネオナーメビプジェトジャコリエコンキチョトハビバテケノナーマイチョビオナーバイエチョビアタポレ I'm not sure key but エカネショプチョビトビタガノエカネシェプロテクトキチュイタチタマイシャテシゴルポコレボレジャメマーマケボレタポレディンシュークリアレカネディアレシュンドシュンドキャレンダーパタケテケテオニラガエラクセオナーバシャイチョビアカレエイロムタビトリオニショプシュマイタケエタヨナジョゴタキ、エクレクラタケ。ウドウィクシュウエチョウバサンケデケボサンケボロバサンミソソプカボタルコクシュウエザベトマジョノミソソプアマバシャウィウバサンバシャパシェティンテルセットラセットラジキウギスメイマンシェグラデクセイデケネクタグラアマレグラデボシェボシェグマイテセエレクタコタエムネキュブシェブシェグマイフォレアママイエレクタスクレフォルビシャナキコチュマグマチュデクチョロベデチョロアシュベデジェイクシュウィタコトマトグマドセエジベデジェイクシュウィタコノキコバエカネシュバエカネグマバエカネグマバエカネグマバエカネグマバエカネグマバエカネグマバおばちゃんはしゃくてスポンをない。いただいて、ミストからラクティス。あみ、フライパンとニアシーラン、カロンチンダコツラムナバー、アセナキ、バビバシャテケ、フライパン、サポリジータ、ジュラ、チャージリナキ。ボレシグルニア、シグルシャビニアシー、ザテケネシー、ジャストバナディテパリゴロムゴロム、バナニアシャウシュウイト、タンダジェト。これね、オリナミジオン。サファントマキュバジャントストバナディセ。モジャシェタ？アマデサファン、エモニ、モジャパイセオバチャネ、イカエ、ブレッカエ、サファン、ウバチャネ、ブレッドリッモジャ。モキバナディセ、コタカイソ。ドゥイタ。এখন তিন নাম্বার ওরে আল্লাহ ওবাচানকে নিয়ে এখন আমরা ওবাচানকে আমার অ্যাড্রেস লিখে দিচ্ছি আমার বাসা যাবে হ্যাঁ ইনশাআল্লাহ ওখানে থেকে ওনাকে সব শিখিয়ে দেব আমার ওবাচানকে বাসের টিকিট টিকিট কাটা দিতে হবে উনি যেতে জাস্ট উঠতে পারে আর নামতে পারে মাশাআল্লাহ না দেখো ঘুমায় পড়ছে আমরা এখান থেকে ওবাচানকে নিয়ে যাব হচ্ছে একটু শপিং করাই দিতে সে যেতে চাচ্ছে না যদিও তাকে জোর জবরদস্তি করে নিয়ে যাচ্ছে আর কি নাকি এখন আমরা শপিং এ যাচ্ছি তো না হ্যাঁ ইনশাআল্লাহ おばあちゃんはライスクーカー。えっと、ことばつればばこさらじゃね。おにしゃくしゃま、7-11てけ。あと、おにぎりきねえし、おいておにしゃらでねかい。あら、ライスクーカーでやぼした。ライスクーカーでばこらな。夢？夢。
ওবাচানকে নিয়ে আমরা একটু বাইরে বের হয়েছি। উনি তো কোথাও বাইরে ঘুরতে যায় না, ওনার যে হেল্পিং হ্যান্ড আছে ওরাই আসলে হয়তো বা বাজারে নিয়ে যায় বা কোনো প্রয়োজনীয় জিনিস কিনতে নিয়ে যায়, বাট এভাবে ঘুরতে একটু বেড়াতে শপিং মল এভাবে তো ওনার কখনোই যাওয়া হয় না। উনি সেটা বলছিল যে আমি কবে যে লাস্ট আসছি বাইরে আমার জানি না। কোনো কিছু কিনে দিতে চাইলে ওবাচান আসলে কিনতে চায় না। তো তারপরও তাকে জোর করে আমি একটু সোয়েটার কিনে দিতে চাচ্ছিলাম, কারণ উনি যে সোয়েটার পরে আমি খেয়াল করেছি যে ওটা অত বেশি ওয়ার্ম না, আর এখন বাইরে অনেক ঠান্ডা, ফুকুইতে অনেক ঠান্ডা। তাই মোটা দেখে একটা সোয়েটার ওনার জন্য নিয়ে নিয়েছিলাম ইউনিক্লো থেকে। তো পে করার পরেও আবার হচ্ছে ও বাচানের একদম বাচ্চারা যেরকম করে না, না না এটা না ওইটা ওইটা না ওইটা, ওনার হচ্ছে অবস্থা। তো আমরা ওনাকে দিয়েছি যে আচ্ছা যতবার ওনার ইচ্ছা করে, যত চেঞ্জ করতে ইচ্ছা করে ততবার উনি ট্রাই করে দেখুক, ওনার যেটা ভালো লাগে ওনাকে সেটা কিনে দেওয়া হবে। তো সে ঘুরে ফিরে খালি বাচ্চাদের সেকশনে যাচ্ছিল, আর সে এত ছোট, মানে তার 40 কেজি তার ওয়েট, তো তার গায়ে যে কোনো কিছু ফিট করে, বাচ্চাদের সাইজও তার হয়ে যায়। তো সে বাচ্চাদের বিভিন্ন কালারফুল যে স্টাফ এগুলো তার খুব ভালো লাগছিল, এগুলো সে এক একটা করে ট্রাই করছিল আর দেখছিল মিররে যে কেমন লাগছে। বেশ কিছুক্ষণ এটা ওটা করে ফাইনালি আমাদের ওবাচান ডিসাইড করতে পেরেছে যে সে কোনটা নেবে, মানে সাচ এ কিড আর কি। আর সে যে কি খুশি আমাকে, মানে থ্যাংক ইউ বলতে বলতে, এমনিতে সে অনেক কাইন্ড, অনেক জেনারাস, আর তারপরেও বারবার থ্যাংক ইউ বলছিল। ছোট ছোট এরকম স্টেপ আসলে মানুষকে অনেক খুশি করতে পারে, তেমন কিছুই লাগে না আমাদের আসলে মানুষকে খুশি করতে। আর এরপরে তাদেরকে নিয়ে গেছিলাম গেম সেন্টারে, এখানে জাপানে গেম সেন্টার থাকে যেখানে বাচ্চারা খেলে, বাচ্চারা বড়রা সবাই এখানে খেলে। তো সানাইয়া যাতে আরও বেশি সময় ওবাচানের সাথে খেলতে পারে, এনজয় করতে পারে, দুইজনকে বসিয়ে দিয়েছিলাম গেম সেন্টারে। দুজন খুব গল্প করতে করতে খেলছিল, আর ওবাচান তো সানাইয়া বলতে অজ্ঞান, দুজন খুব এনজয় করে। তার দেখে, তার হাসি দেখে, তার এক্সাইটমেন্ট দেখে আমারও অনেক ভালো লাগছিলো। এদিকে আমাদের সাফওয়ানও খেলছিল, ওদেরও খুব ভালো একটা দিন গেছে। সাফওয়ান সানাইয়াও যেমন খুশি হয়েছে, ওবাচানও তেমন খুশি হয়েছে। আর তাদের হাসি খুশি আনন্দ দেখে, তাদের মজা দেখে, তাদের লাফালাফি দেখে আমরা বড় দুইজন, আমাদেরও মনে হয়েছে যে আমরা কিছুটা হলেও ওদেরকে খুশি করতে পেরেছি, আমাদেরও অনেক ভালো লাগছিল। কি জিজ্ঞাসা করেন যে ওবাচানকে, যারা জানেন না বা নতুন ভিডিও দেখছেন তাদেরকে বলি, উনি আমাদের একজন নেইবার, যিনি একা একা আমাদের আগে যে শহরে আমরা থাকতাম আমাদের বাসার পাশে এক বাসায় থাকতেন, এবং খুব ভালো একটা সখ্যতা হয়ে গিয়েছিল আমাদের পরিবারের সাথে, এবং আমাদেরকেও যেমন উনি পরিবার মনে করেন, ওনাকেও আমরা আসলে আমাদের পরিবারই মনে করি। ওবাচান তানুশিকাত্তা মোশিকাত্তা ইয়োকাত্তা। তো আমাদের অনেক ইচ্ছা ছিল যে আমরা ওনাকে রাতে বাইরে খাওয়াবো, কিন্তু আসলে ও বাচানের বয়সও হয়ে গেছে আর ওনার অ্যাপেটাইটও অত বেশি না, যেহেতু বাসায় স্যুপ খাওয়া হয়েছে, বেগুনি খাওয়া হয়েছে, এইসব খাওয়ার কারণে উনি বলছে যে উনি আর ডিনার করতে পারবেন না, ওনার আর খিদা নাই। সানায়া তোমার জুতা এমন হয়েছে কেমনে? জুতা কেনে রেখে দিছি, আগামী বছর পরাবো এক বছর, অবস্থা কি জুতার? ফাইঙ্গা চিড়ে গেছে কেমনে? আশ্চর্য ঘটনা। লাইটটা চালাই দাও ওখানে, লাইট ভিতরে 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 বামে ভিতরে বামে। তো আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, আর গতবারের মতো এবার আর কান্নাকাটি করে কেউ বাই বাই করছে না, কারণ সবার মনের মধ্যে একটা ধারণা হয়ে গেছে যে ইনশাল্লাহ আবার হয়তো দেখা হয়েই যাবে। তো সবাই হাসি মুখে একজন আর একজনকে গ্রিটিংস করে বিদায় দিয়ে দিলাম। ওবাচানকে বাসায় দিয়ে আমরা এখন চলে যাচ্ছি সুজন ভাইয়ের বাসায়। আশা রাখি উনি ভালোই থাকবেন, আপনারাও ভালো থাকবেন সবাই। অন্য কোনো ব্লগ নিয়ে দেখা হবে আজকের মতো, আল্লাহ হাফেজ।